রিয়েলমি ডিজোর প্রোডাক্ট, এটা কিন্তু লঞ্চ হতে চলেছে ইন্ডিয়াতে খুব তাড়াতাড়ি, মানে এই জুলাই 1 থেকে। তো দেখা যাক এখন রিয়েলমি ডিজোর তরফ থেকে কি প্রোডাক্ট লঞ্চ করা হয় ভারতে, আর কি স্পেশাল হয় সেই প্রোডাক্টগুলোর মধ্যে। এখন তো এটা জানা যাবে জুলাইয়ের ফার্স্ট উইকেই। মাইক্রোম্যাক্সের কিন্তু একটা নতুন ফোন লঞ্চ করতে চলেছে খুব তাড়াতাড়ি। কারণ কি, মাইক্রোম্যাক্সের তরফ থেকে কিন্তু গিগবেঞ্চে একটা নতুন ফোন লিস্টেড হয়েছে। এই ফোনটার নাম দেওয়া হয়েছে মাইক্রোম্যাক্সের তরফ থেকে মাইক্রোম্যাক্স ইন2C। হ্যাঁ, এর সঙ্গে কিন্তু মাইক্রোম্যাক্সের নতুন কিছু TWSও আসতে চলেছে ভারতে। এখন দেখা যাক মাইক্রোম্যাক্স এই নতুন ইন2Cকে কখন ভারতে লঞ্চ করে, আর কি প্রাইজিং আর কি ফিচার্সের সাথেই বা লঞ্চ করে ভারতে। এছাড়া এর কিন্তু কিছু ফিচার্স আমরা জানতে পেরেছি, যেমন এর মধ্যে হতে চলেছে কিন্তু ইউনিসকেট প্রসেসর, এছাড়া 4GB র্যামের ভেরিয়েন্ট এর মধ্যে হবে, এছাড়া অ্যান্ড্রয়েড 11 এর মধ্যে পাওয়া যাবে। তো সেক্ষেত্রে ইউনিসকেট প্রসেসর দিয়ে দেখে বোঝা যাচ্ছে যে এই ফোনটা কিন্তু হতে পারে 8,000 টাকার থেকে 10,000 টাকার মধ্যে, বাজেট সেগমেন্টের ফোন হবে একদমই। তো দেখা যাক মাইক্রোসফটের তরফ থেকে এই ফোনটাকে কত তাড়াতাড়ি লঞ্চ করা হয় ভারতে, আর কি স্পেসিফিকেশনের সাথে লঞ্চ হয়, আর কি প্রাইজিংয়ের সাথে লঞ্চ হয় এই ফোনটা মাইক্রোম্যাক্সের নতুন ভারতে। এছাড়া মাইক্রোম্যাক্সের TWSও খুব তাড়াতাড়ি আসতে চলেছে ভারতে। এখন দেখা যাক মাইক্রোম্যাক্স কত তাড়াতাড়ি তাদের TWS নিয়ে আসে। পরের খবরটা আসছে কিন্তু বন্ধুরা Xiaomiর তরফ থেকে। Xiaomiর Mi TV6 এটা কিন্তু 28শে জুন লঞ্চ করতে চলেছে চায়নায়। এই Mi TV6 এর কিন্তু কিছু স্পেশাল স্পেসিফিকেশন আর কিছু স্পেশাল কিছু হতে পারে। এখন দেখা যাক Xiaomiর তরফ থেকে নতুন কি করে স্পেশাল করা হয় এই Mi TV6 এ। এটা তো জানা যাবে 28 তারিখ যে Xiaomi Mi TV6 এ কী প্রাইস রাখা হয় চায়নাতে, এবং এই টিভিগুলো কত তাড়াতাড়ি ভারতে আসে, আর কি স্পেসিফিকেশান আর কি প্রাইসের সাথেই না ভারতে আসে এই টিভিগুলো, এটা জানা যাবে পুরোপুরি অফিসিয়ালি Xiaomiর তরফ থেকে। পরের খবরটা আসছে বন্ধুরা ওপোর থেকে। হ্যাঁ, ওপোর কিন্তু রোলেবল স্মার্টফোন, এটার কিছু হ্যান্ডস অন পিকচার কিন্তু সোশ্যাল মিডিয়াতে লিক হয়েছে। এই হ্যান্ডস অন পিকচার থেকে বোঝা যাচ্ছে যে ওপো কিন্তু তাদের এই রোলেবল স্মার্টফোনের ওপর খুবই জোর তোর দিয়ে কাজ করছে। এখন দেখা যাক ওপোর তরফ থেকে এই যে রোলেবল স্মার্টফোন এটাকে কত তাড়াতাড়ি কমার্শিয়ালি অ্যাভেলেবেল করা হয় ওপোর তরফ থেকে, আর কি স্পেসিফিকেশান আর কি প্রাইসেই বা লঞ্চ করা হয়। যদি লঞ্চ করা হয় ওপোর তরফ থেকে, তাহলে কি স্পেসিফিকেশান আর কি প্রাইসে লঞ্চ করা হয় এটা তো জানা যাবে ওপোর তরফ থেকে। এখন তো ওয়েট করতে হবে ওপো কত তাড়াতাড়ি এই যে তাদের নতুন রোলেবল স্মার্টফোন এগুলো কি কমার্শিয়ালি অ্যাভেলেবেল করে। খবরটা আসছে বন্ধুরা বোটের তরফ থেকে। বোটের কিন্তু নতুন বোট এয়ারড্রপস 281 Pro এটা কিন্তু লঞ্চ হয়ে গেল ভারতে। হ্যাঁ, এখন প্রি অর্ডারে চলছে বা প্রি বুকিংয়ে চলছে। এটা কিন্তু অ্যামাজনের ওপর একদমই ইজিলি প্রি বুকিং করতে পারবে তোমরা। এছাড়া এর কিন্তু প্রাইস রাখা হয়েছে 1999 টাকা থেকে। তো দেখা যাক এই বোটের এই যে নতুন এয়ারড্রপস 281 Pro এটা কতটা ভালো হয় আর কি স্পেশাল হয় এর মধ্যে, এটা তো জানা যাবে বুকিং করার পরেই বা হাতে পাওয়ার পরেই। তো দেখা যাক বোটের তরফ থেকে এই নতুন এয়ারড্রপসে কি স্পেশাল হয়। পরের খবরটা আসছে বন্ধুরা ইনফিনিক্সের তরফ থেকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে কিন্তু বন্ধুরা ভুলো না। তো ইনফিনিক্সের যে 160 ওয়াটের চার্জারের যে পিকচারটা লিক হয়েছিল সেটা কিন্তু অফিসিয়ালি কনফার্ম করা হলো ইনফিনিক্সের তরফ থেকে। এবং ইনফিনিক্স ইন ফিউচার কিন্তু কিছু ভালো ভালো ফ্ল্যাগশিপ স্মার্টফোন আনতে চলেছে, যেগুলোর মধ্যে এই যে 160 ওয়াটের চার্জার তারা অফিসিয়ালি কনফার্ম করেছে বা লঞ্চ করেছে সেটা কিন্তু সাপোর্ট করবে সেই ফ্ল্যাগশিপ স্মার্টফোনগুলোতে। এখন দেখা যাক ইনফিনিক্সের তরফ থেকে কি ভালো ভালো ফ্ল্যাগশিপ স্মার্টফোন আনা হয়, আর কি প্রাইসের মধ্যে আর কি স্পেসিফিকেশনের মধ্যে সেগুলো হয়, সেগুলো তো এখন জানা যাবে পুরোপুরি ইনফিনিক্সের তরফ থেকে। ভিভো Y21A এই ফোনটা কিন্তু থাইল্যান্ডে লঞ্চ করে গেল। এই ফোনটার কিছু স্পেসিফিকেশান লিক হয়েছে। এই স্পেসিফিকেশান থেকে জানা যাচ্ছে যে এই ফোনটা কিন্তু 6.5 ইঞ্চের HD+ LCD ডিসপ্লের উপর হচ্ছে। এছাড়া এর মধ্যে পাওয়া যাবে 5000 mAh এর ব্যাটারি, 10 ওয়াটের চার্জার, অ্যান্ড্রয়েড 11, আর এর মধ্যে কিন্তু রেয়ারে ডুয়েল ক্যামেরা সেটআপ 13+2, আর ফ্রন্টে সিঙ্গেল ক্যামেরা সেটআপ 8 মেগাপিক্সেল ক্যামেরা, 3.5 mm জ্যাক এর মধ্যে পাওয়া যাবে। এর যে প্রাইজিং রাখা হয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে যে 3GB র্যাম আর 32GB ইন্টারনাল স্টোরেজ দিয়ে রাখা হয়েছে থাইল্যান্ডে প্রাইস 10,500 টাকা। এখন দেখা যাক ভিভোর তরফ থেকে এই ফোনকে কবে অ্যাভেলেবেল করা হয় ইন্ডিয়াতে। স্যামসাং M32 এর কিন্তু স্যামসাংয়ের তরফ থেকে অফিসিয়ালি প্রাইস অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। 4GB র্যাম আর 64GB ইন্টারনাল স্টোরেজে প্রাইস রাখা হয়েছে 14,999। এছাড়া 6GB র্যাম আর 128GB মানে 128GB ইন্টারনাল স্টোরেজের প্রাইসিং রাখা হয়েছে কিন্তু 16,999। 28শে জুন এই ফোনটা সেল স্টার্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই ফোনটা কিন্তু দেখে ভালোই লাগছে স্যামসাংয়ের তরফ থেকে। এরকমই যদি লেটেস্ট টেক নিউজ বন্ধুরা তোমরা রেগুলার পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস
করে অল করো। কারণ কি, যখনই তুমি পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করবে, আমরা আমাদের নেক্সট ভিডিও যখনই আপলোড করি না কেন তুমি কিন্তু সবার প্রথম সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবে। তো সেক্ষেত্রে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করতে কিন্তু ভুলো না। আর এরপরে খবর যেটা আসছে সেটা আসছে কিন্তু রিয়েলমি GT 5G তরফ থেকে। হ্যাঁ, রিয়েলমি GT 5G কিন্তু 24শে জুন থাইল্যান্ডে লঞ্চ করতে চলেছে। তো এখন রিয়েলমির তরফ থেকে এটা কবে অ্যানাউন্সমেন্ট করা হয় যে রিয়েলমি কত তাড়াতাড়ি ভারতে লঞ্চ করতে চলেছে রিয়েলমি GT 5G প্রোকে। তো এখন দেখা যাক রিয়েলমি GT 5G কত তাড়াতাড়ি ভারতে লঞ্চ হয় আর কি প্রাইসিং রেঞ্জের মধ্যে লঞ্চ করা হয় রিয়েলমির তরফ থেকে রিয়েলমি GT 5G কে ভারতে। আজকে এইটুকুনি ছিল বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।